আসসালামু আলাইকুম। মিডিয়া কাউসার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সেটা হচ্ছে অনেকে আমরা যারা নতুন টেকনিশিয়ান আছি, স্যামসাং আদার্স যে সেটগুলো সুইচ লাগাতে গিয়ে অনেক সময় আমরা অনেক বিভ্রান্তিতে পড়ে যাই। সেই ক্ষেত্রে এই সহজ সিস্টেমটা দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা করা। দেখা যায় আমরা অনেক সময় যখন অতিমাত্রায় তাপ দিই, তাপ দেওয়ার পরে দেখা যায় যে সুইচটা নষ্ট হয়ে যায়, নতুবা মাদারবোর্ডে অনেক আইসিগুলো ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষেত্রে আমরা যখন আপনার সুইচগুলো লাগাবো, অতি সাবধানতার সাথে কাজগুলো করব। আমি যেভাবে কাজটা করছি সেভাবে প্রায় করে থাকি। এই যে টুইজার দিয়ে ছোট্ট দুইটা ছিদ্র করা হয় প্রথমে। ছিদ্র করার ফলে দেখা যায় আর আমার হিট দেওয়ার দরকার নেই। তো সেক্ষেত্রে দুইটা ছিদ্র করার পরে খুব সুন্দরভাবে সুইচটা বসানো যায়। তো সেইটাই দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। ছিদ্রটা করলাম, এখন দেখা যায় যে একটু পরিষ্কার করে ছিদ্র দুটা কনফার্ম হয়েছে কিনা সেটা আগে আমার খেয়াল করতে হবে। চিকন সুরটা ব্যবহার করতে হবে বেশি মূলত। এখন যেটা করব, হালকা একটু বল পেস্ট নেব আর কি। বল পেস্টটা হচ্ছে যে বল পেস্টটা একটু নরম থাকে, যেটা অল্পতেই গলা যায়। বল পেস্টটা দিয়া সুইচের পা দুইটা সুন্দরভাবে মানে একটু করে নেব। তো বল পেস্ট নিয়ে নিলাম। এবার একটু পেস্ট নেওয়া দরকার, যেহেতু আমরা বল পেস্ট দিছি। হ্যাঁ, এই পেস্টটা আমি নিজে বানাই নিছি ইজিলি কাজ করার জন্য। নিয়ে হালকা একটু করলাম। এখন একটা সুইচ নিব, সুইচটা বসাই নেব। বসাইলে এখন এই দেখেন বন্ধুরা, ইজিলি সুইচটা বসে পড়ছে। এখন আর আমার কিন্তু হট গান ইউজ করতে হচ্ছে না, প্লাস আপনার তাপ মানে কোনো রিস্ক নাই বলতে গেলে, উইদাউট রিস্ক। এখন সুইচের যে পিছনে দুইটা পা প্লাস মাঝে যে গ্রাউন্ড আছে, এটার মধ্যে অল্প করে তাতাল দিয়ে মানে একটু করে জ্বালাই করে নেব। দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে বসে যাচ্ছে। যেহেতু আগে আমি বল পেস্ট ইউজ করছিলাম, সেই কারণে দেখা যায় যে সুন্দরভাবে বসে পড়ছে বন্ধুরা। এখন ইজিলি বসে পড়ছে। আর বসানোর জ্বালাই দেওয়ার পরে সামনে যদি একটু জ্বালাই দিয়ে নেই, সুইচের সামনে দুইটা পা আছে সাপোর্টিং পা, এই দুইটা পা জ্বালাই দিয়ে নিলে আর দেখা যাবে যে সুইচটা একবার মজবুত। বোঝার উপায় নেই যে সুইচটা চেঞ্জ করা হয়েছে বন্ধু। যেহেতু আমি কোনো প্রস্তুতি ছাড়া ভিডিওটা করছি, সেই ক্ষেত্রে হয়তো বা ভিডিওটা দেখতে সুন্দর না, শুধুমাত্র আপনাদের আমার এই টেকনিকটা দেখানোর জন্যই ভিডিওটা করা। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি